আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশহুর আহমেদ অরিন নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ। ভিউয়ার্স, আজকের ব্লগটি হতে চলেছে একটি কমিউটার সেকশনের বাইকের উপরে। তো কমিউটার সেকশনের বাইক যারা দেখে থাকেন আমাদের এই আলিজা মার্টে, তাদেরকেও বলে রাখছি আমরা কিন্তু 100% সিবিইউ কন্ডিশন বাইকগুলো ইম্পোর্ট করে থাকি এবং বিক্রয় করে থাকি। সিবিইউ কন্ডিশন কি সেটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি। সিবিইউ কন্ডিশন মানে হচ্ছে কমপ্লিট বিল্ড ইউনিট, মানে যে দেশের অরিজিন সরাসরি সেই দেশ থেকে ফিটিং হয়ে আমাদের হাতে চলে আসে, এটাকে বলা হয় সিবিইউ কন্ডিশন। আর যারা অফিসিয়াল বাইক খুঁজছেন, অফিসিয়াল কিন্তু সিকেটি কন্ডিশনের হয়ে থাকে। তার জন্য হচ্ছে আমাদের বিল কোয়ালিটি এবং রাইডিং স্মুথনেস কিন্তু খুবই অসাধারণের হয়ে থাকে। তো তার জন্য আপনারা চলে আসতে পারেন সরাসরি সিবিইউ কন্ডিশন বাইক নিতে আলিজা মার্টে। তবে ভিডিওটি শুরু করার আগে সবাইকে একটু অ্যাড্রেসটি বলে রাখছি। আমাদের সর্বমোট দুটি আউটলেট আছে, একটি হচ্ছে মগবাজার মোড়ে এবং আরেকটি হচ্ছে মগবাজার থেকে একটু সামনে সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে হচ্ছে আমাদের আলিজা মার্ট। সহজে আসার সাথে আমি গুগল অ্যাড্রেস লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়াও যেটা হচ্ছে আপনার ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বার এবং স্ক্রিনে থাকা নাম্বার, প্রত্যেকটি নাম্বারে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করা। তো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে জেনে নিতে পারেন কি কি বাইক আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং কোন বাইকের প্রাইসটি কত। তো ভিউয়ার্স, কথা না বাড়াই স্টার্ট করছি আজকের কমিউটার সেকশনের বাইক সুজুকি জিক্সার SF সিবিইউ কন্ডিশন, সেটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS। ভিউয়ার্স, এই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আছে সুজুকি জিক্সার SF। ভিউয়ার্স, একটু বলে রাখি বর্তমান বাজারে কিন্তু বাইকের খুবই ক্রাইসিস, তার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের আলিজা মার্টে এই সুজুকি জিক্সার SF। তো এটা সম্বন্ধে একটু শর্ট করে একটু আপনাদের জানিয়ে রাখছি। তো সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS উইথ হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন এবং তার সাথে হচ্ছে এটা BS6 ইঞ্জিন, যেটা হচ্ছে কমপ্লিট বিল্ড ইউনিট সিবিইউ কন্ডিশনের এই বাইকটি। সিবিইউ কন্ডিশন বাইক কেনার সবচাইতে বিশেষত্বটা হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি খুবই এক্সিলেন্ট হয়ে থাকে এবং এটার রাইডিং এক্সপিরিয়েন্সটাও খুবই আরামদায়ক হয়ে থাকে। তো এই হচ্ছে আপনার সিবিইউ কন্ডিশনের বাইকের ফ্রন্টে আমরা দেখাচ্ছি। এটা ফ্রন্ট লাইটটি খুবই গর্জিয়াস লুকের সুজুকি জিক্সার SF। এটা কিন্তু বর্তমানে মার্কেটে খুবই ক্রাইসিস। রেয়ারও দেখতে পাচ্ছেন এটা ডাবল ডিস্ক দেওয়া হয়েছে। তো অনেকেই আপনারা এই বাইকটি দেখে চিন্তা করতে পারেন যে সিকেটি ভার্সন আর সিবিইউ ভার্সনের অ্যাকচুয়ালি লুকে কোনো তো চেঞ্জ নেই। অ্যাকচুয়ালি লুকে কোনো চেঞ্জ নেই, অবশ্যই কেন থাকবে, কারণ এটা হচ্ছে সেম মডেলের বাইক, বাট বিষয়টা হচ্ছে টেকনোলজি ওয়াইজ কিন্তু একটু চেঞ্জ আছে।
যেমন ওটা হচ্ছে BS4, এটা হচ্ছে BS6। দুটো বাইক যদি পাশাপাশি রাখতাম তাহলে কম্পেয়ার করে আপনাদেরকে জানালে বিষয়টা আরো বেটার হতো। এছাড়াও যে বিষয়টা হচ্ছে এটার ইঞ্জিন টেকনোলজিটা হচ্ছে টোটালটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির। আমাদের দেশে যে বাইকগুলো আসে সেগুলো হচ্ছে BS4 স্ট্যান্ডার্ড। এখানেও আপনাদের একটু ধারণা দিতে চাই, যারা চিন্তা করেন যে BS6 এর ফুয়েল তো আমাদের দেশে নেই, অ্যাকচুয়ালি এটাও একটু ভুল ধারণা। আমাদের দেশে ফুয়েল কনজিউমার কিন্তু বর্তমানে আমরা যারা যে পরিমাণ BS6 বাইকগুলো সেল করতেছি তাতে কিন্তু কোনো রকমের কোনো কমপ্লেন আসছে না। তো আপনারা চাইলে BS6 এর বাইকগুলো নিতে পারেন, তবে এটার ফুয়েলটা অবশ্যই আপনারা খোলা তেলটা ইউজ করবেন না, পাম্পের তেলটাই আপনারা ইউজ করবেন। আর এইটার ইঞ্জিন টেকনোলজি সম্বন্ধে তো তেমন কোনো কিছু ধারণা দেওয়ার নেই, কারণ আপনারা যারা বাইক লাভার আছেন বা বাইক প্রেমী আছেন এই বাইকটির সম্বন্ধে আপনারা মোটামুটি বেশ ভালোই জানেন। তো আপনাদের এই ব্লগটি দেখানোর উদ্দেশ্য হলো যে আমাদের কাছে বর্তমানে এই মডেলটি অ্যাভেলেবল আছে, তবে শুধুমাত্র এই ব্ল্যাক কালারের বাইকটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই আলিজা মার্টে। তবে বর্তমানে আপনারা CBU কন্ডিশন হলেও একটু সামান্য রিজনেবল প্রাইসেই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। BS6 এর ভিতরে আরেকটু বলে রাখি, যারা BS6 রাইড করেন তারা অবশ্যই জানেন যে BS6 এর মাইলেজটাও কিন্তু অনেক বেটার হয়ে থাকে। তো তার জন্য বলছি যে আপনারা BS6 বাইক কিনলে পরে কোনো ধরনের কোনো লস হবে না, বরঞ্চ আপনাদের রাইডিং এক্সপিরিয়েন্সটা টোটালটাই চেঞ্জ হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা সার্ভিসের বিষয় নিয়ে কোনো ধরনের কোনো টেনশন করবেন না, কারণ কাওয়াসাকি ভলকান হচ্ছে আমাদের সার্ভিস পার্টনার। সে কারণে আপনারা চাইলে পরে আমাদের এখান থেকেও সার্ভিস গুলো নিতে পারবেন কাওয়াসাকি থেকে। সেটা হচ্ছে আমরা সর্বমোট 4টি ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি, তার জন্য আমরা একটি সার্ভিস কুপন দিয়ে দিব। আর অনেকেই বলেন যে আপনারা তো বাইকে তো কোনো ধরনের কোনো ওয়ারেন্টি দিচ্ছেন না। অ্যাকচুয়ালি ভাইয়া, আমাদের CBU কন্ডিশন বাইকগুলো টোটালটাই হচ্ছে QC করা থাকে, যেটা মানে হচ্ছে কোয়ালিটি কন্ট্রোল। তার জন্য এটার কোনো ওয়ারেন্টি লাগে না, কারণ আমরা ইউজ পরিমাণে বাইকগুলো যেগুলো সেল করে থাকি আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কমপ্লেন আমরা পাইনি। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে সবাইকে একটু আরেকবার রিকোয়েস্ট করব, কষ্ট করে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে আর একটু লাইক দিয়ে দিবেন, আর আপনারা কোন কোন বাইকের ভিডিও চাচ্ছেন সেটাও একটু আমাদেরকে আপডেট জানিয়ে দিবেন। সো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ হাজির হবো নেক্সট কোন ব্লগে। টিল দেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফটি ইনশিওর ছাড়া কেউ বাইক রাইড করবেন না।